আসসালামু আলাইকুম, আমি রায়হান। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, 100K উপলক্ষে ইউটিউব আমাকে একটা সিলভার প্লে বাটন অলরেডি পাঠিয়ে দিয়েছে। আমি আজকে সেটার আনবক্সিং করব। তো এইটার পিছনে যে কী পরিমাণ কষ্ট হয়েছে সেটা শুধু একজন ইউটিউবার বুঝবে, অন্য কেউ কিন্তু এটা বুঝবে না। তো এটা দেখানোর জন্য আজকে আমি চলে আসলাম। তো আমরা এখন এটা আনবক্সিং করব। আমাকে আনবক্সিং করার জন্য হেল্প করবে আমাদের কলেজের প্রভাষক মহোদয় জনাব এস এম মঞ্জুর ইসলাম। আসসালামু আলাইকুম, আমি এস এম মঞ্জুরুল ইসলাম, প্রভাষক, পায়রাবান সরকারি বেগম রোকেয়া কলেজ। আমি রায়হানকে খুব ভালোভাবেই চিনি, ব্যক্তিগতভাবে চিনি। সে সৎ এবং অত্যন্ত মেধাবী। তার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, এতটুকু বলবো। আচ্ছা, আমরা এখন এটা আনবক্সিং করব। সো আনবক্সিং করার জন্য এটাতে আমরা জাস্ট একটা পেন ইউজ করব। হ্যাঁ, পেন দিয়েছে। এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে টেপ অ্যাড করা আছে, এগুলোতে টেপ দিয়ে লাগানো আছে। গত মাসের 28 তারিখে এটা আমাদের দেশে আসে কাস্টমসে। সেখান থেকে আমাকে মেইল করে এবং অথরাইজেশন লেটার আমাকে ইমেল করে, আমি দেন এটাতে সিগনেচার করে পাঠিয়ে দিই। তো তারপর এটা সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাকে রংপুরে পাঠিয়ে দেওয়া হয়। সো এখন আমি অলরেডি গতকাল আমি এটা নিয়ে এসেছি। তো আজকে আমরা এটা আনবক্সিং করবো। হ্যাঁ স্যার, আপনি একটু এটা ইয়ে করে দেন, দেন। তো আপনারা যারা এরকম ইউটিউব চ্যানেল খুলছেন, ছোট বড় যেই হোক না কেন, তো ধৈর্য সহকারে কাজ করবেন। কাজ করলেই কিন্তু আপনারা ঠিক কোনো একদিন কোনো এক সময় এই পর্যায়ে আসতে পারবেন। ঠিক আছে? তো এই যে আজকের এই যে প্লে বাটনটা চলে আসছে, এটা কিন্তু সম্পূর্ণ ক্রেডিট আমাকে দিলে হবে না, কারণ সাবস্ক্রাইবার কিন্তু আপনারা। সো এর সম্পূর্ণ ক্রেডিটটা কিন্তু ভাই আপনাদের সবাই। আপনারা যদি আমার চ্যানেলটা না দেখতেন তাহলে কিন্তু কখনোই এরকম একটা অ্যাওয়ার্ড ইউটিউব আমাকে দিত না। এজন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। সো এই হচ্ছে, আমরা অলরেডি আনবক্সিং করে ফেলতেছি। সো এখানে প্রথমে এটা কী বলে স্যার? ফোম। আচ্ছা, এটা ফোম দেওয়া আছে যাতে এটা আঘাত না পায়। দেন ইউটিউব থেকে একটা লেটার দিয়েছে আমাকে, দেখতেই পাচ্ছেন হয়তো এটা ইউটিউবের সিইও, উনি এটা লেটার দিয়েছেন। দেন এটা আমরা রেখে দিলাম। তারপর এই সেই কাঙ্ক্ষিত প্লে বাটন আমাদের। তো নিচে কিছু আছে আরও একটা, দেখতে পাচ্ছেন এগুলো। এরপর সিলিকা জেল দেওয়া আছে এখানে, আমি এটা সরাই রাখতেছি। সেগুলো সরাই রাখলাম। তো এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত যে প্লে বাটন, দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন সবাই। তো এটা সম্পূর্ণ ক্রেডিট কিন্তু আপনাদের। এটাতে কিন্তু আসলে আমার কোনো ক্রেডিট নাই। জাস্ট ভিডিও ক্রিয়েট করছি, দেখছেন কিন্তু আপনারাই। আপনাদের না দেখতেন কখনো কিন্তু এরকম একটা প্লে বাটন ইউটিউব আমাকে পাঠাতো না। দেখতেই পাচ্ছেন এই যে রায়হান কবির ফর 1 লাখ সাবস্ক্রাইবার। সো বুঝতেই পাচ্ছেন যে শুধুমাত্র 1 লাখ সাবস্ক্রাইবার হলে আপনাকে এটা দেওয়া হবে। সো ফাইনালি আমি এটা পেয়ে গেছি। তো অলরেডি আমি যে কলেজে কর্মরত অবস্থায় আছি, ওই কলেজের উপাধ্যক্ষ মহোদয় আমাদের কাছে চলে আসছেন। আপনি একটু পাশে আসেন। উনি অলরেডি চলে আসছেন। সো আমরা, স্যার বসেন, আসেন, আপনি এই পাশে আসেন, সমস্যা নেই। সো এই কষ্টের যে কাজটা, এটা কিন্তু এককভাবে হয়নি। আমাদের আমি যেখানে কাজ করি সেই স্যারদের সাপোর্ট ছিল অনেকটা। তো এর পাশাপাশি আমার যারা ফ্রেন্ড, যারা আমাকে হেল্প করছে এই কাজটা করার জন্য, বিশেষ করে আমাদের নাজমুল হোসেন কৌশিক। সো হাসান ব্লগসের সেই হাসান ভাই, আপনারা অনেকে হয়তো বা চেনেন, আমার ফ্রেন্ড হয়। ও যথেষ্ট পরিমাণে হেল্প করছে আমাকে এই ইউটিউবের যে কাজগুলা কীভাবে করবে না করবে এই বিষয়ে। আর বরাবরের মতো যেটা না বলেই নয়, ইউটিউবের অনেক চ্যানেল আছে যেগুলো দেখে আপনারা কিন্তু চ্যানেলগুলো খুলতে পারবেন। ঠিক আছে? আর যদি আপনারা চান যে এই যে ইউটিউবের চ্যানেল খোলা থেকে শুরু করে অন্যান্য যে সিস্টেমগুলো আছে, যে পদ্ধতিগুলো আছে, আপনারা যদি জানতে চান যে কিভাবে এই ইউটিউবে আপনারা আসবেন, সেই বিষয়ে যদি জানতে চান, যদি আপনারা চান যে আমি ভিডিও তৈরি করি, তাহলে কমেন্টে জানাবেন। আর ফাইনালি যেহেতু এটা চলে আসছে, এখন থেকে হয়তো বা আমি আমার ভিডিওর যে রুমে করি সেই রুমে রাখার চেষ্টা করব। আর টোটাল ক্রেডিট আবার আমি বলতেছি যে আপনারা যদি আমার চ্যানেলটা না দেখতেন কখনই কিন্তু এরকম একটা প্লে বাটন আমার কাছে পৌঁছতো না। সো সম্পূর্ণ ক্রেডিটটা কিন্তু আপনাদের। তো চ্যানেলটা মূলত অনেক আগে খোলা ছিল, আমি তখন কাজ করি নাই। তো 2020 সালের এপ্রিলের দিক থেকে আমি শুরু করি। সো অলরেডি এখনও 1 বছর হয়নি, তার আগে এই প্লে বাটন আমার হাতে চলে আসছে। এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আর যদি আপনি আমাকে কিছু বলেন। আমি মোহাম্মদ আবু আল বাকের, ভাইস প্রিন্সিপাল, পায়রাবান সরকারি বেগম রোকেয়া কলেজ। এবং আজকে এখানে যে প্লে বাটনটার কথা বলা হচ্ছে ইউটিউব থেকে পাওয়া, এটা হচ্ছে আমার প্রিয় ছাত্র রায়হান কবির।
সে ইতিমধ্যেই অর্থাৎ ইউটিউবের একটা কাজ করতেছে, চ্যানেলের একটা কাজ করতেছে এবং সেই চ্যানেলে কাজ করার পরিপ্রেক্ষিতে আজকে সে এই রিওয়ার্ডটা পেয়েছে। আমি তাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং কংগ্রাচুলেশন জানাচ্ছি যে এই অ্যাওয়ার্ডটা পাওয়ার জন্য, এবং তা সে যেন আরও অর্থাৎ আরও যেন ভালো ইউটিউবের চ্যানেলগুলো আরও ভালোভাবে কাজ করতে পারে এবং নিত্য নতুনভাবে নতুন নতুন ইউটিউবে সংযোজন করতে পারে, তার সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং পরবর্তীতে সে আজকে হয়তো সিলভার এরপর পাওয়া যাবে গোল্ড পেয়েছে, এরপর পরবর্তীতে সে যেন গোল্ড অ্যাওয়ার্ড পায় এই আশাবাদ ব্যক্ত এবং সকলকে এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই রাহান ইউটিউবের সঙ্গে থাকবেন এবং এটাকে আপনারা সাপোর্ট করবেন এবং দেখবেন বেশি বেশি করে। এখান থেকে আপনারা অনেক সহযোগিতা পাবেন তার এই ইউটিউব থেকে, অর্থাৎ বিশেষ করে যে নিয়োগ সংক্রান্ত বিষয়গুলো এবং অন্যান্য বিষয় অর্থাৎ জব সংক্রান্ত বিষয়গুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন এবং আপনারা উপকৃত হবেন। যাক, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং সে ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় ছাত্র সেই রাহান কবিরকে। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখেন, সবাই পাশে থাকবেন। আমি চেষ্টা করব আরও বেশি বেশি ভিডিও আপলোড করার, যাতে করে আপনাদের উপকারে আসে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।